Hey guys, welcome to another new video. So this video is a most awaited one because it will be the vlog of our SBP, which is renowned as hotel or hostel. So yeah, let me give you the quick tour of our SBP Hall. Come with me. SBP হলের পুরো নাম হচ্ছে Savitribai Phule Hall of Residence। এটি 2023 সালে নালন্দার সামনে তৈরি হয়েছিল। এটা হচ্ছে SBP 1, এটা গেট দিয়ে এন্ট্রান্স করলে এগুলো হচ্ছে সব সাইকেল স্ট্যান্ড আছে। এখানে সাইকেল রিপেয়ারিং এর একটা শপ আছে। আর ওটা হচ্ছে SBP 2, যেখানে আমি থাকি। ওটা হচ্ছে ABP হল, ওখানে আরো নতুন বিল্ডিংস হচ্ছে। এই হচ্ছে এখানকার পুরো সিনারিও। তো এই দিকটায় আছে হচ্ছে আমাদের জিম অ্যান্ড ক্যান্টিন, ওটা আমি পরে দেখাচ্ছি। এটা হচ্ছে ভুলু, আমাদের হস্টেলের ডগি ভুলু। ঠিক আছে, ভুলুও যাচ্ছে আমার সাথে। সব সাইকেল স্ট্যান্ড। আর এটা হচ্ছে আমাদের হস্টেলের মেইন এন্ট্রান্স। এগুলো হচ্ছে ফায়ার এক্সিট ডোর, যেটা দিয়ে বেশিরভাগ সময় আমরা যাওয়া আসা করি। তো পুরো নো স্মোকিং জোন। সিকিউরিটি রুম, লিফট লবি, and this is a library. আমাদের হস্টেলের ভেতরের লাইব্রেরি। এগুলো পুরো সেন্ট্রালাইজড এসি। এখানে প্রচুর বই আছে, বেশি ম্যানেজমেন্ট বা ডিজিটাল মার্কেটিং, ফাইন্যান্স, MBA ডিপার্টমেন্টের বেশি বই। এখানে অনেক ইংলিশ নভেলস আছে, স্টোরি বুকস আছে, ম্যাগাজিনস আছে। তো এই লাইব্রেরি থেকে বেরিয়ে লেফট সাইডে গেলে এদিকে ওয়াশরুম, এদিকে ইলেকট্রিক্যাল রুম। এটা হচ্ছে কাউন্সিলিং রুম, কাউন্সিলার আসে ইফ ইউ নিড এনি কাইন্ড অফ হেল্প। এটা হচ্ছে আমাদের হস্টেলের কোর্টইয়ার্ড। অ্যাকচুয়ালি এটা একটা ট্রায়াঙ্গেল শেপের। সো এই হচ্ছে কোর্টইয়ার্ড। আমি ওই দিকে থাকি, ওই দিকে। লেটস গো। কাছা গেলে আমাদের মেস, বাট আনফর্চুনেটলি এখন মেস মেবি বন্ধ আছে। এটা হচ্ছে ওয়াশ বেসিন। And this is me. এটা হচ্ছে আমাদের মেস, আর এখন মেস আনফর্চুনেটলি বন্ধ আছে। কালকে থেকে আমাদের মেস চালু হবে। এখানে ওয়াটার কুলারও আছে। তো এই হচ্ছে আমাদের মেস। Now let's go to the first floor. This is the corridor and let me show you the first floor, যেখানটা আমাদের নাইট ক্যান্টিন সব কিছু আছে। এটা খুললে এখানে একটা শপ আছে, যেখানটা আমরা উত্তাপাম ওগুলো সব পাই। এখন বন্ধ। ভেন্ডার মেশিনে এইভাবে চুজ করা যাবে কি খেতে পারবে সেই হিসেবে। ভেন্ডার মেশিন। ওখানে একটা দোকান আছে। ये है हमारा नाइट कैंटीन, अभी बंद है, सब बंद है। एंड दिस इज आवर जिम। फुल इक्विपमेंटल जिम we have this much of big glass mirror, treadmill, cycle, everything has there, dumbbells and all, weight lifting সব কিছুর জন্য জিনিসপত্র আছে। এখানে আরেকটা মিরর আছে। এই সিঁড়িতে গেলে আমরা যেতে পারবো আমাদের গেম রুমে। লেট মি শো ইউ আওয়ার গেম রুম। বাট গেম রুমে মেবি তালা দেওয়া আছে, তো চাবি আমাকে আইডি নিয়ে আনতে হবে। তো তার জন্য আমি বাইরে থেকে দেখাচ্ছি। এই হচ্ছে গেম রুম। আনফর্চুনেটলি গেম রুম বন্ধ। এখানে চেস আছে, টেবিল টেনিস আছে, সকার আছে, অনেক কিছু।
এটা হচ্ছে SBP 1, এটা হচ্ছে SBP 2 যেখানে আমি থাকি। SBP 1-এরও এরকম জিম অ্যান্ড অল আছে, দোকান আছে। এখানটায় আমাদের সেই ইলুমিনেশন হয়েছিল, ওদেরও এরকম জিম আছে, গেম আছে। ওখানে আরেকটা ইয়ে আছে, নাইট ক্যান্ড। হাই, where are you going? Where are you going? Just roaming? There is helipad. H. Yes, I can see it. No, actually, after zooming it now, I can see. Some people are roaming. One kid is there. Kid. It is a very nice place. Nice, na? Sorry. Too much constructed area. Okay, now let me give you a quick tour. The view from 8th floor. So this is the top floor of our hostel, and this is me. This is the corridor of our hostel. There is one water cooler. Not one, like each and every floor has one water cooler. This is the topmost view. That playground is Gandhi Maidan, যেখানে সব কনসার্ট হয় ফেস্টের সময়, স্প্রিং ফেস্টে। এই গান্ধী ময়দানে এটা হচ্ছে আমরা সাইকেল স্ট্যান্ড করলাম, ওটা ABP হল। আর এই দিকে হচ্ছে নালন্দা, এটা নালন্দা এটা। আর এটা হচ্ছে সেই আমাদের নেহেরু মিউজিয়ামের টপ, IIT লেখা। রোদ আসছে, লেটস সি কেমন সান পাওয়া যায়। এটা হচ্ছে উপর থেকে ভিউ SBP হলের, নিচের সেই ট্রায়াঙ্গুলার শেপের কোর্টইয়ার্ড। ওই নিচের ওখান থেকে আমি ভিডিও ক্লিপ নিয়েছিলাম, যে একদম টপ জায়গা যেখান থেকে ইলুমিনেশন হয়েছিল। আমি সাইকেল চালাচ্ছিলাম এই রোডে। এই রোডসগুলো খুব সুন্দর। এরকম একটা করে ওয়াশিং মেশিন আছে প্রত্যেকটা ফ্লোরে। ওয়াশিং মেশিনে অটোমেটিক, জাস্ট এখানে পে করতে হয়, মোড সিলেক্ট করতে হয়, ভেতরে দিলে পরে সব জামা কাপড় ওয়াশিং মেশিনে ভালো করে ধুলে যায়। ওটার দরজার সামনে একটা করে CC ক্যামেরা আছে। ওয়াটার কুলারে নর্মাল আর চিল দুটোই মোড আছে, দুটো মোডেরই জল পাওয়া যায়। হচ্ছে 4th ফ্লোর, যে ফ্লোরে আমি থাকি। এই হচ্ছে আমাদের করিডোর। এখানে লাইটসগুলো অটোমেটিক, আর এইভাবে আসলে পরে হয়ে যায়। এরকম করে প্রত্যেকটা জায়গায় রাউটার লাগানো আছে। তো এটা হচ্ছে কাপড় টানানোর লবি, এখানে সবাই কাপড় টানাতে পারে, এরকম প্রত্যেকটা ফ্লোরেই আছে। বাট এইটা শুধু আমাদের ফ্লোরেই আছে, বাকি এদেরগুলো সবার এই জায়গাটাতে আছে মেনলি। এটা হচ্ছে আমাদের হস্টেলের ম্যাপ, এটা ম্যাপ। এটা হচ্ছে আমার রুম, এগুলো সব আমার ফ্রেন্ডদের রুম। এদিকে ফায়ার এক্সিট আছে। এটা দিয়ে এসি যখন ঠিক করতে আসে, এসির দাদারা এটা চড়ে এসি ঠিক করে। আর এরকম প্রত্যেকটা হলের ডাস্টবিন আছে এখানে, এভরিথিং। এই পাশেরও ভিউ দেখিয়ে দিচ্ছি। এখানে কাজ চলছে, তো এগুলো বন্ধ আছে, প্রচুর ধুলো ওড়ে। সব কিছু সুন্দরই আছে এখানে, নট অ্যান ভেরি বিগ প্রবলেম। তো এটা হচ্ছে ইনসাইড দ্য রুম ভিউ। রুম খুলেই ফার্স্টে এরকম একটা টেবিল থাকবে, চেয়ার, বেড, আর একটা বিশাল বড় কাবার্ড আছে। আর এটা হচ্ছে কি এসি, ওখানে নাইট বাল্ব আছে। তো কাবার্ডটা বিশাল স্পেসিয়াস, তো উপরে ব্ল্যাঙ্কেট অ্যান্ড অল আপনি কিছু রাখতে পারেন। তো ডোন্ট জাজ মি আফটার সিইং দ্য কাবার্ড। যাই হোক, তো হ্যাঁ, কাবার্ডে এরকম এরকম আছে প্রচুর। এদিকেও প্রচুর জায়গা আছে। ইউ ক্যান কিপ অল অফ ইউর স্টাফস হিয়ার। তারপর নিচে একটা জায়গা আছে যেখানে আমাদের শু ক্যাবিনেট, আমরা এখানে জুতো রাখতে পারি, জুতো রাখারও জায়গা আছে। আর এই টেবিলসের এখানে দুটো ড্রয়ার আছে। এই দুটো ড্রয়ার অনেক হেল্পফুল, প্রচুর বইপত্র রাখা যায়। এই একটা মেস স্টোর আছে যেটা মস্কিউটোর থেকে বাঁচায়। আর সেম এরকম জানলাতেও আছে। এই হচ্ছে আমার জানলা থেকে ভিউ, জানলা দিয়ে ভিউ।
এখানে আমার মানি প্ল্যান্ট আছে একটা, মানে প্যারা প্যারা পধা। তো এটা আমার ডেকোরেটেড রুম আফটার দ্য লাইটস। আর এখানে চার্জিং পোর্ট আছে অনেকগুলো। এটা হচ্ছে কি যদি রাউটার ইউজ করতে চাও তো তখন এটার জন্য কেবল। এখানটায় ডাইরেক্ট ইউএসবি পোর্ট দিয়ে চার্জ দিতে পারো। দুটো পোর্ট আছে, ওখানে আরেকটা পোর্ট আছে, এখানটা পোর্ট আছে। এটা হচ্ছে পুরো সেন্ট্রাল সুইচ রুমের। আর এদিকে ফ্যান লাইটসের আছে, এসির আছে। আর এটা আরেকটা পোর্ট আছে, ওটা এসি কন্ট্রোলের জন্য মেশিন, ফ্যানটার জন্য। তো ইয়া বাস দিস ইজ দ্য রুম ভিউ। এটা জেনারেল, বেশ স্পেসিয়াস রুম, কোনো প্রবলেম হয় না একজনের জন্য থাকতে। So yeah, this is all for today. Hope you like this video. If you like it, so please put a like and comment down below what will you want to see for the next upcoming videos. And don't forget to subscribe my channel. Till then, tada and a happy new year.